प्रथम क्लास नाम दी एक नम्बर पर तीन नम्बर चार पास कर जाए नाम चेन्ज होता बुझे नहीं अच्छा तेलान देखो कल के मोटामुटी टाइप पास चार्ट मैथ आते हैं वोगुल स्कोयर वाला मैथ छो ए मान निर्णय करते बोलो तो यहन दो मैथ कर दीम और दुईटा तुम्हारे एच डब्ल्यू दी तैयार आशा करीटा तुम्हारा करसो आज के टाइप छ मैथ नम्बर एक पेज नम्बर चुवान्न अर्थात टाइप छ तुम्हारे मैथ आ एक दुई तीन चार पाँच छय सत आठटा मैथ आ आठटा मैथे सेम हमें एक नम्बर मैथटा कर दी तुम्हारा सब्ट पार्बा मैं आठटा पार्बा एक नम्बर मैथटा तुम्हारा एरक आर सैन थीटा फोर सैन थीटा कस थीटा माइनस वन इज इक्वल टू टू इंटू कस थीटा माइनस सैन थीटा उक्त समीकरण उक्त समीकरण थेटा मान निर्णय कर उक्त समीकरण समीकरण समाधान चाहसे अच्छा एन समाधान जिस बुझा दीब समाधान करो तर मैं हे तुम समाधान करो मैं थेटार मान बाहर करते बोलते एक कंडिशन देव कंडिशन थेटार मानता जीरो डिग्री चे बड़ो है और तीन सौ साठ चे छोटो ए रकम एक देखो शर्त देव आ जख देखने ब्रेकेटर भेतरे जख यही हमारे टोटाल मैथ देखो फोर साइन थीटा कस थीटा माइनस वन इक्वल टू टू इंटू कस थीटा माइनस साइन थीटा उक्त समीकरण समाधान करो समाधान मैं थेटार मान निर्णय करो थेटार मान निर्णय करब कौन शर्ते जख थेटार वैल्यूटा जीरो डिग्री चे बड़ो ए तीन सौ साठ चे कि छोटो है तेल करब शुरू करी एट प्रथमत देखो हमें लिखल एखे फोर साइन थीटा तपर हे तुम्हार कस थीटा माइनस वन इज इक्वल टू हमें ये एक गुण कर एक बार लिखे जाते लिखते परि टू कस थीटा माइनस हलो टू साइन थीटा एरक लिखे दीते ओके ये दौरे नहीं आसबारे ये दौरे नहीं आसले एरक फोर साइन थीटा कस थीटा माइनस ये कि लिखते पर बोल तो टू कस थीटा प्लस टू साइन थीटा तपर कि बोल तो माइनस वन इक्वल टू शून्य जस्ट हमें कि करलम साइड चेंज कर दिल देखो जो फोर साइन थीटा कस थीटा टू कस थीटा प्लस माइनस हो गो ये माइनस प्लस हो गो माइनस वन इक्वल टू शून्य ए रखी लिखल अच्छा एरपर लाइन की होते बोल तो एरपर लाइन आप देखी हमें एक कमन नहीं चाची ये जो एक जिस कमन नहीं कि कमन ने बोल तो फोर आसार एखे आसते कत बोल तो टू तेल एखे फोर एखे टू तेल टू कमन नीते टू ये कस थीटा ये कस थीटा तेल कत कमन जाए बोल तो टू कस थीटा कमन ओके तेल टू कस थीटा कमन नहीं गलम कि थकने बोल तो टू साइन थीटा तपर हो माइनस वन ओके तपर प्लस चिन्ह दिल एखे एक वन कमन जाए देखो किसु कमन जाए ना टू साइन थीटा माइनस वन मध्य किसु कमन जाए ना
তাহলে যেখানে কিছু কমন না যায় ওয়ান কমন যায় ওকে তাহলে ওয়ান কমন না এখান থেকে এটা হবে টু সাইন থিটা টু সাইন থিটা মাইনাস এর ওয়ান ইকুয়াল টু শূন্য ওকে পরের লাইনটা দেখো তো আমরা কিরকম লিখতে পারি টু সাইন থিটা মাইনাস এর ওয়ান ইজ আরেকটা সরি কিন্তু এখানে হলো টু কস থিটা প্লাস এর ওয়ান ইজ ইকুয়াল টু হচ্ছে জিরো লিখতে পারি দেখো এই যে এরকম জিরো লিখলাম তারপরে লাইন লিখতে পারি সুতরাং সুতরাং কি লেখা যায় বলো তো টু সাইন থিটা ইজ ইকুয়াল টু হচ্ছে ওয়ান কত বার লিখতে পারি এখানে টু কস থিটা ইজ ইকুয়াল টু হচ্ছে মাইনাস এর ওয়ান এরকম লেখা যায় তারপর দেখো তো কি করা যায় সাইন থিটা ইকুয়াল টু লিখতে পারি আমি কত লিখতে পারি হাফ লিখতে পারি এখানে লেখা যায় কস থিটা ইকুয়াল টু লেখা যায় মাইনাস এর ওয়ান বাই টু এরকম লেখা যায় দেখো আচ্ছা এখন তোমরা আমাকে বলো এটার পরে পরে কি লিখতে পারি পরে সুতরাং সাইন থিটা ইকুয়াল টু এখানে সুতরাং দেওয়ার দরকার নাই এটা এরকম লিখলেই হবে সাইন থিটা ইকুয়াল টু এখানে লিখতে পারি সাইন থার্টি ডিগ্রি লেখা যায় দেখো তোমরা এটা বুঝো কিনা সাইন থার্টির মান হচ্ছে হাফ এরকম লেখা যায় আর এখানে কি লেখা যায় বলো তো এখানে লেখা যায় কস থিটা ইকুয়াল টু মাইনাস কস সিক্সটি ডিগ্রি লেখা যায় কিভাবে আমরা জানি মাইনাসটাকে আমরা রেখে দিলাম এর মতো করে হাফ কত ডিগ্রির মান হাফ বলো তো সিক্সটির মান হাফ ওকে তাহলে এই জন্য আমি এই সিক্সটি বসাই দিলাম হ্যাঁ তাই কস সিক্সটি তারপরে এখান থেকে দেখো কি করতে পারি এখানে আমি ক্লিয়ার করে দিই এই লাইনটা দেখো এখানে তাহলে এখান থেকে থেটার একটা ভ্যালু পাই গেলাম কত আসবে বলো তো সাইন সাইন যদি ক্যান্সেল করে দাও উভয় পক্ষ থেকে সাইন আর সাইন ক্যান্সেল আউট করে দাও তাহলে এখান থেকে কত হবে বলো থেটা ইকুয়াল টু হয়ে যাবে থার্টি ডিগ্রি হবে কত হলো বলো তো থেটা ইকুয়াল টু থার্টি ডিগ্রি এখন এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা একটু শর্তটা লক্ষ্য করবো ওই যে দেখো যে থেটার মানটা হবে জিরো ডিগ্রির চেয়ে বড় এবং তিনশো ষাটের চেয়ে ছোট তাহলে আমরা একটু চতুর্ভাগ আঁকায় তোমাদের একটু বলে যাই এই যে চতুর্ভাগ আঁকাইলাম এখানে দেখো সাইন থার্টি ডিগ্রি তাই না তাহলে এটা কি পজিটিভ থার্টি নাকি নেগেটিভ থার্টি বলো তো এখানে আসছে হলো তোমার পজিটিভ থার্টি এখানে আসছে তোমার পজিটিভ থার্টি আসছে প্রথমে এই লাইনটা তোমরা দেখতে পাবো যে সাইন হাফ এটা কি পজিটিভ হাফ না বলো তো এখন আমরা দেখবো কোন কোন চতুর্ভাগে সাইনের মানগুলো পজিটিভ আছে এটা মানে এটা তোমার এইভাবে করতে হবে ম্যাথগুলো প্রত্যেকটা ম্যাথের মধ্যে দেখো আমি এই ভ্যালুটা দেখতে হবে এই ভ্যালুটা এটা কি পজিটিভ বেরোইছে প্রথমেরটা ফার্স্টেরটা নাকি নেগেটিভ বেরোইছে অথবা এই লাইনটা তোমরা দেখো বুঝবা যে দেখো সাইন থিটার মান আছে পজিটিভ এখন আমরা দেখবো কোন কোন চতুর্ভাগে সাইনের মান পজিটিভ তাহলে তোমরা বলো তো প্রথম চতুর্ভাগে সাইনের মান পজিটিভ এটা আমি এখানে গুল দিয়ে রাখলাম আর সাইনের মান পজিটিভ কোন চতুর্ভাগে আছে বলো তো আর আছে হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে সাইনের মান পজিটিভ আছে তাহলে এই দুটা চতুর্ভাগে তোমরা দেখো সাইনের মান হচ্ছে পজিটিভ সাইনের মান কি বলো তো পজিটিভ তাহলে এই চতুর্ভাগে যে ভ্যালুটা হবে এই মানে থিটার মানটা হবে এবং এই চতুর্ভাগে যে থিটার মানটা হবে দুইটা মানই কিন্তু গ্রহণযোগ্য হবে আবার বলবো এই ম্যাথগুলো করার সময় তুমি এইখানে এই লাইনটা একটু লক্ষ্য করবা এই লাইনটার মধ্যে দেখো সাইন থিটার মান আসছে প্লাসের হাফ তার মানে দেখ বলো সাইন থিটার মানটা কোন কোন চতুর্ভাগে প্লাস আছে বলো প্রথম চতুর্ভাগে আছে দ্বিতীয় চতুর্ভাগে আছে প্রথম চতুর্ভাগের মানটা দেখো অলরেডি আমি বের করে ফেলছি কত ডিগ্রি বলো তো থার্টি ডিগ্রি বের করে ফেলছি দেখো দেখো এটা বুঝো কিনা যে থিটার মান বের করছি থার্টি ডিগ্রি ওকে এবার দ্বিতীয় চতুর্ভাগে যাই তাহলে ওকে এখানে ছিল কত এখানে ছিল হচ্ছে তোমার সাইন থিটা ইকুয়াল টু হাফ ছিল অথবা দেখতে পারি যে সাইন থিটা ইকুয়াল টু লগা সাইন কত লেখা যায় বলো তো থার্টি লেখা যায় ওকে এখানে একটা জিনিস দেখো এটা এই থার্টিকে আমি আবার অন্য একটা সিস্টেমে লিখতে পারি কিভাবে এটা লিখলাম হচ্ছে সাইন টু ইন্টু নব্বই প্লাস হলো থার্টি ডিগ্রি এরকম লিখতে পারি এখন কথা হলো যে ভাই এরকম লাগছে কারণটা কি কারণটা হচ্ছে আমি তোমাকে বলছিলাম দ্বিতীয় চতুর্ভাগে যে মানটা হবে সেটাও আমি নিয়ে যাবো এখন বলতে পারো যে ভাইয়া তাহলে এখানে ওয়ান ইন্টু নব্বই দিলে কি প্রবলেম হইতো ওয়ান ইন্টু নব্বই দিলে ছিল সাইন থার্টি এখানে কিন্তু হয়ে যাইতো কি বলতো কস থার্টি হয়ে যাইতো আবার বলবো এই এই লাইনটার মধ্যে দেখো কি আছে বলো আছে সাইন থার্টি তাহলে তুমি আমাকে বলো এখানে যদি তুমি বেজোর সংখ্যা দিতা তোরা ওয়ান দিতা তাহলে তোমার কি হয়ে যাইতো বলো তো বেজোর সংখ্যা দিলে হয়ে যাইতো এই সাইনটা তখন আর সাইন থাকতো না কি হয়ে যাইতো বলো কজ হয়ে যাইতো এই জন্য আমি যেহেতু সাইন আছে সাইন রাখার জন্য আমি একটা কি দিছি বলো তো টু দিছি ওকে আশা করি টু এর ব্যাপারটা তোমরা বুঝছো এরপরে টু ইন্টু নব্বই প্লাস এর থার্টি দেখো আমি এখানে মজা করে প্লাস দিয়ে দিছি তাহলে কারণ মানে কেন প্লাস দিলাম দেখো একটু যে টু ইন্টু নব্বই এই যে বলবো আসলাম প্লাস এর থার্টি দেখো
তৃতীয় কোয়াড্রেন্টটা দেন করছি তার মানে এখানে আসলে আমি ভুল করছি এখানে প্লাস এর ভ্যালুটা হবে না এখানে হবে -sin 30 সরি -sin 30 না শুধু আর কি -30 এখন বলতে পারো যে ভাই মাইনাস কেন দিলেন দেখো 2 × 90 -30 মানে হচ্ছে এই চতুর্ভাগে তার মানে দ্বিতীয় চতুর্ভাগে আছে কিনা বলো যদি ভুল করে প্লাস এর দেয়া দাও 30 তাহলে এটা কোন চতুর্ভাগে চলে যাবে বলো তৃতীয় কোয়াড্রেন্টে চলে যাবে বাট আমি ভুল দেয়া রাখছি কোন কোন চতুর্ভাগে বলো ভুল দেয়া রাখছি হচ্ছে প্রথম আর দ্বিতীয় চতুর্ভাগে তাহলে এখানে দেখো আমরা কত হবে এটা তাহলে এই লাইন যে কথা এই লাইন কিন্তু একই কথা কিভাবে একটু বুঝাই দিই তোমাদেরকে দেখো আসলে এই লাইনটা থেকে এটা আসে কিনা তাহলে দেখি সাইন থিটা সমান সমান বলো এখানে 2 আছে 2 তাহলে বলো 2 থাকলে সাইনটা কি হবে বলো সাইন হবে এই হলো সাইন তারপরে বলো এটা কোন চতুর্ভাগে এটা হলো বা দ্বিতীয় চতুর্ভাগে কথা বলে না এটা কোন চতুর্ভাগে পড়ছে দ্বিতীয় চতুর্ভাগে এইজন্য সামনে একটা প্লাস চিহ্ন পরে কত ডিগ্রি 30 ডিগ্রি আগে ছিল কত বলো তো ওই যে দেখো সাইন থিটা ইকুয়াল টু সাইন 30 ছিল তার মানে এই লাইনটা যে কথা এই লাইনটা কিন্তু একই কথা মানে উপরের লাইনটা একই কথা আমি আশা করি তোমরা বুঝছো এই লাইন থেকে ডাইরেক্ট উপরের লাইনটা চলে আসে তাহলে আমি উপরের লাইনটা পরিবর্তে এটা লিখতেই পারি এটা লেখার পরে এখন কি হয়ে গেছে বলো তো হয়ে যাবে সাইন থিটা ইকুয়াল টু সাইন 180 -30 মানে 115 সরি 115 না 150 কারণ 180 থেকে 30 ডিগ্রি লাগে 150 থাকে তাহলে থিটা ইকুয়াল টু কত হবে বলো তো 150 ডিগ্রি এই হলো আমার থিটা দুইটা মান বের হয়ে গেছে একটা হলো 30 একটা হচ্ছে কি বলো তো 150 ডিগ্রি 150 ডিগ্রি এটা গেল আমার প্লাসের হাতের ক্ষেত্রে এইবার এই ভদ্রলোকের ক্ষেত্রে আসি এই যে কবের ক্ষেত্রে আসি দেখো তুমি একটু এই লাইনটা একটু লক্ষ্য করো দেখো তো এখানে ছিল সাইন এর মানটা হলো প্লাসের হাফ ছিল এখানে কোজের মানটা কি হয়ে গেছে বলো তো মাইনাস এর হাফ হয়ে গেছে তাহলে আমি দেখব কোন কোন চতুর্ভাগে কোজের মানটা নেগেটিভ আছে তাহলে তোমরা আমাকে বলো কোজের মানটা কোন কোন চতুর্ভাগে নেগেটিভ একটা হচ্ছে এই চতুর্ভাগে নেগেটিভ আর একটা কোন চতুর্ভাগে নেগেটিভ বলো তো এই চতুর্ভাগে নেগেটিভ কারণ তোমরা জানো এখানে ওয়াল পজিটিভ এই তোমাদের মনে নাই ওয়াল পজিটিভ এখানে হচ্ছে কি বলো তো কোজ আর হচ্ছে তোমার সেক এই দুটো হলো পজিটিভ তোমরা এগুলা দেখো তাহলে আমি কোজের মান পাইছি নেগেটিভ তাহলে নেগেটিভ কোন কোন চতুর্ভাগে আছে বলো তো দ্বিতীয় আর তৃতীয় চতুর্ভাগে আছে তাহলে তোমরা এখানে একটু লক্ষ্য করো দেখো কস কস যদি ক্যান্সেল করে দাও তাহলে থিটা ইকুয়াল টু -60 ডিগ্রি বাট আমি মাইনাসটাকে চাচ্ছি না আমি চাচ্ছি সেকেন্ড চতুর্ভাগে একটা পজিটিভ ভ্যালু তাহলে এখানে কিভাবে লিখতে পারি দেখো এই লিখলাম কস থিটা তারপরে এখানে লিখব এই হচ্ছে cos 2 × 90 মাইনাস হলো 60 এখন বলতে পারো যে ভাই আবার এটা বুঝাই দেন আবার বুঝিয়ে দেই 2 × 90 লিখলেন কিভাবে ছিল ছিল আমার মাইনাস এর cos 60 ডিগ্রি আপনি লিখছেন cos 2 × 90 -60 ডিগ্রি এটা কিভাবে পসিবল তাহলে এটা তোমার একটু বুঝাই দেই দেখো এখানে বলো এরপর লাইনটা তোমরা একটু বলবা এখানে 2 আছে তাহলে cosটা কি পরিবর্তন হবে না cos পরিবর্তন হবে না তাহলে cos cosই হবে ওকে এইবার বলো এই cos এর সামনে কি প্লাস চিহ্ন হবে নাকি মাইনাস এর চিহ্ন হবে তাহলে তোমরা আমাকে বলো এটা কোন চতুর্ভাগে আছে দ্বিতীয় চতুর্ভাগে তাহলে এটা সামনে একটা কি হবে বলো তো মাইনাস চিহ্ন তারপরে কত ডিগ্রি 60 ডিগ্রি তাহলে দেখো তো ভাই আগে কত ছিল আগে মাইনাস cos 60 ডিগ্রি ছিল না তাহলে আমি এই লাইনটার পরিবর্তে কি লিখতে পারি বলো তো এটাকে লিখতে পারি ওকে এবার ক্যালকুলেশন করে দাও তাহলে যদি বুঝা থাকো তাহলে ক্যালকুলেশন করে দাও cos θ = এখানে হবে cos 120 ডিগ্রি কারণ 180 থেকে 60 ডিগ্রি বিপরীত করলে 120 ডিগ্রি থাকবে তাহলে θ = লিখতে পারি কত ডিগ্রি বলো তো 120 ডিগ্রি এই হচ্ছে আমার cos এর ক্ষেত্রে একটা ভ্যালু চলে আসছে ওকে এবার cos এর ক্ষেত্রে কিন্তু আরেকটা ভ্যালু আছে কোন চতুর্ভাগে বলো তো তৃতীয় চতুর্ভাগে আছে তাহলে আমি এটা একটু দেখবো দেখো আমি এটা একটু লিখি নাও নাও দেখলাম এখানে আসছে তোমার cos থিটা ইকুয়াল টু cos থিটা ইকুয়াল টু হচ্ছে মাইনাস এর cos কত ডিগ্রি বলো তো 60 ডিগ্রি ওকে মাইনাস এর cos 60 ডিগ্রি উপরে লাইনটা লিখলে হয় তো কোনো সমস্যা নাই তাহলে এবার আমি তৃতীয় চতুর্ভাগে নিয়ে আসব তাহলে দেখো তো এখানে আমি কি লিখতে পারি এখানে লিখলাম cos থিটা ইকুয়াল টু এখানে লিখলাম cos 2 × 90 যোগ হলো 60 ডিগ্রি এখন বলতে পারো যে ভাইয়া এখানে দিছিলেন মাইনাস এর 60 ডিগ্রি এখানে দিলেন আবার প্লাস এর 60 ডিগ্রি কেন দিলেন দেখো যখন আমি মাইনাস এর 60 ডিগ্রি দিছিলাম তখন কিন্তু সেকেন্ড কোয়াড্রেন্টে রাখছিলাম এই জন্য মাইনাস দিছিলাম বাট এখানে যখন তুমি প্লাস এর 60 ডিগ্রি দিছো তাহলে দেখো তো 2 × 90 মানে এখানে প্লাস এর 60 মানে কোনখানে বলো তো এই চতুর্ভাগে তাহলে এখানে কি ছিল যে তোমরা বলো প্লাস এর 60 দিতে হবে এখন কথা হলো যে ভাইয়া এখানে 2 দিলেন কেন ওই যে আবার আগে আগের কথাই বলবো এখানে 2 না দিলে cosটা কি হয়ে যাবে বলো তো sin হয়ে যাবে এইজন্য আমি এখানে 2 দিছি তাহলে 2 টা দিছি কেন এটা বুঝছো প্লাস এর 60 দিছি কেন আশা করি এটা বুঝছো তাহলে এরপরের লাইনটা হবে θ = হবে তোমার দেখো
180 প্লাস 60 তাহলে কত হবে 224 ডিগ্রি তাহলে এখানে লিখতে পারি 240 ডিগ্রি এই দেখো আমার কতগুলো ভ্যালু পাইছি একটা ভ্যালু পাইছি 30 ডিগ্রি একটা পাইছি 150 ডিগ্রি একটা 120 ডিগ্রি একটা হলো 240 ডিগ্রি তোমার শর্তটা কি ছিল ভাই আমারও তো যে 0 থেকে শুরু করে 360 এর আগ পর্যন্ত সকল মান হবে তাহলে 30 ডিগ্রি কি গ্রহণযোগ্য না বলো তো অবশ্যই গ্রহণযোগ্য 120 ডিগ্রি গ্রহণযোগ্য 150 ডিগ্রি গ্রহণযোগ্য 240 ডিগ্রি গ্রহণযোগ্য তাহলে আমি লিখবো সুতরাং নির্ণয়ের সমাধান কত বলো তো 30 ডিগ্রি 120 ডিগ্রি 150 ডিগ্রি 240 ডিগ্রি এটাই আমার অ্যানসার হবে তাহলে আবার বলবো এটা সুতরাং নির্ণয়ের সমাধান লিখবা নির্ণয়ের সমাধান 30 ডিগ্রি 120 ডিগ্রি 150 ডিগ্রি 240 ডিগ্রি অ্যানসার আশা করি তোমরা এই ম্যাথটা বুঝছো দেখো এখানে যে জামেলাটা হবে সেটা আমি আবার বলে দিচ্ছি যে এখানে দেখো সাইনের মানটা পজিটিভ আসছে কোসের মানটা নেগেটিভ আসছে তোমাদের এই লাইনটা একটু খেয়াল করতে হবে দেখো সাইনের ভ্যালু পজিটিভ আসছে তাহলে কোন কোন চতুর্ভাগে সাইনের ভ্যালু পজিটিভ সেটা আগে আইডেন্টিফাই করে ফেলবা তাহলে দেখো আমি আইডেন্টিফাই করেছিলাম প্রথম চতুর্ভাগে আর দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইনের মান পজিটিভ তার মানে এই দুইটা চতুর্ভাগের যে ভ্যালুটা হবে সেটা আমি নিয়েছি সাইনের ক্ষেত্রে ওকে কোসের ক্ষেত্রে একটু দেখো মাইনাস আর হাফ আসছে তাহলে তুমি চতুর্ভাগের ক্ষেত্রে প্রথমে ডিডাক্ট করে ফেলবা কোসের মানটা মাইনাস কোন কোন চতুর্ভাগে আছে দেখো তো দ্বিতীয় চতুর্ভাগে আর কোন চতুর্ভাগে বলো তৃতীয় চতুর্ভাগে তাহলে আমি দ্বিতীয় চতুর্ভাগের যে মানটা হবে সেটাও নিয়েছি তৃতীয় চতুর্ভাগের যে মানটা হবে সেটাও নিয়েছি এখানে 2 লেখা লাগবে অথবা 3 লেখা লাগবে সেটা তুমি নিজেই বুঝবা কেন এই লাইনটার পরিবর্তে আমি এটা লিখছি দেখো মাইনাস আর কস 60 এর পরিবর্তে আমি এটা লিখছি তার মানে এটাকে বাংলায় অবশ্যই এটা পাওয়া যাওয়া লাগবে যদি এখানে তুমি অন্য কিছু লিখে ফেলতে তাহলে তো সেটা হতো না তুমি যাই লাগবা না কেন আগের যা ছিল তা যাতে কি থাকে বলো তো ঠিক থাকে তাহলে আমি আশা করি যে তোমরা এই লাইনটা বুঝছো তাহলে এটা তুমি বুঝে থাকো পরে আর কোনো সমস্যাই নাই তাহলে আমি আবার বলছি আমার জায়গা নাই তোমরা সমাধান লিখে দাও সুতরাং নির্ণয়ের সমাধান কত 30 ডিগ্রি 120 ডিগ্রি 150 240 ডিগ্রি ওকে তাহলে আমাদের এই ম্যাথটা শেষ এখানে ম্যাথ আছে টোটাল 8টা আমি করে দিছি 1টা তোমরা করবা 7টা ওকে তাহলে মানে এই ম্যাথটা এই পর্যন্তই থাকবে পরবর্তী মতে যাব আচ্ছা তাহলে আমরা টাইপ 6 করছিলাম এবার আমরা টাইপ 7 একটু করব টাইপ 7 এর কথা তোমরা একটু পড়ো এখানে দুইটা ম্যাথ আছে এক নাম্বার আর দুই নাম্বার ম্যাথ আছে দুইটাই সেম ম্যাথ তাহলে আমাকে এক বলবে একজন বলবে যে দুই নাম্বারটা ভাই করে দেন তাহলে এই যে দুই নাম্বারটা আমি লিখছি হ্যাঁ তাহলে দুই নাম্বারটা তোমরা একটু পড়ো এটা হচ্ছে টাইপ 7 ম্যাথ নাম্বার 1 না সরি ম্যাথ নাম্বার হবে 2 ওকে পেজ নাম্বার হচ্ছে 58 এখানে আমরা একটু ম্যাথটা পড়বো কি দেওয়া আছে যদি sin θ equal to 5/13 এবং থিটার ভ্যালুটা দেখো যদি sin θ সমান সমান 5/13 এবং থিটার মানটা 90 এর চেয়ে বড় হবে 180 এর চেয়ে কি হবে ছোট হয় যদি এরকম হয় তাহলে আপনি প্রমাণ করেন যে এটা সমান সমান 3/10 এই এই যে যেটা দেওয়া আছে tan θ plus sec minus θ divided by cot θ minus cos θ equal to 3/10 প্রমাণ করেন তাহলে এখন কথা হলো কি দেওয়া আছে বলো তো sin এর মান পজিটিভ দেওয়া আছে 5/13 দেওয়া আছে দেখো এই যে আমি একটু এয়া করে দেই মার্ক করে দেই দেখো এই দেখো sin এর ভ্যালুটা হচ্ছে পজিটিভ এবং এখানে তুমি একটু লক্ষ্য করে দেখো থিটার ভ্যালুটা হচ্ছে কত বলো তো 90 এর চেয়ে বড় 180 এর চেয়ে ছোট sin এর ভ্যালু পজিটিভ এবং থিটার ভ্যালু 90 এর চেয়ে বড় 180 এর চেয়ে ছোট কোন চতুর্ভাগে হতে পারে তোমরা কি একটু আন্দাজ করতে পারবা আমি তো এখানে আঁকাই চতুর্ভাগটা আমরা চিত্রটা অঙ্কন করলে এখানে কাজ শেষ দেখো একটু একটু লক্ষ্য করো সাইনের মান পজিটিভ একটু আমরা পজিটিভ গুলো দেখে নিই সাইনের মান পজিটিভ হচ্ছে এই চতুর্ভাগে আর হচ্ছে এই চতুর্ভাগে আমি ভুল দিয়ে রাখছি হ্যাঁ তোমাদের জন্য পরের কন্ডিশনটা দেখি তো মেনটেন করে কিনা যে থিটার ভ্যালুটা হবে 90 এর চেয়ে বড় 180 এর চেয়ে ছোট তাহলে এই চতুর্ভাগে কি থিটার ভ্যালু 90 এর চেয়ে বড় বলো বলো এই চতুর্ভাগে কি থিটার ভ্যালুটা 90 এর চেয়ে কখনো বড় হবে না তাহলে এই চতুর্ভাগে তুমি একটু লক্ষ্য করো তো থিটার ভ্যালুটা কি হবে বলো তো 90 এর চেয়ে বড় এবং কি বলো 180 এর চেয়ে ছোট এটা ঠিক আছে দেখো এই চতুর্ভাগে তুমি যেখানে চিত্র অঙ্কন করো না কেন 90 এর চেয়ে বড় হবে এবং 180 এর চেয়ে কি হবে ছোট হবে তাহলে আমি ডিসাইড করে বলছি আমার যে চিত্রটা হবে আমি যে চিত্রটা অঙ্কন করব সেটা কোন চতুর্ভাগে হবে বলো দ্বিতীয় চতুর্ভাগে হবে এরকম ভাবে ফার্স্ট টার্মটা ছিল দেখো ফার্স্ট টার্মটা tan θ ভ্যালুটা পজিটিভ এবং cos θ হচ্ছে ঋণাত্মক তাহলে tan θ ভ্যালু পজিটিভ আমি বুঝাই দিতেছি এক নাম্বার ম্যাথটা tan θ ভ্যালু পজিটিভ কোন কোন চতুর্ভাগে আছে বলো তো
এই চতুর্ভাগে আর এই চতুর্ভাগে ট্যান এর মানটা পজিটিভ এবং cos থিটা ঋণাত্মক বলো তো এই চতুর্ভাগে cos থিটা ঋণাত্মক কখনোই না তাহলে এই চতুর্ভাগে কি বলো তো cos থিটা ঋণাত্মক এই জন্য এক নাম্বার মেট্রমে তুমি দেখবা চিত্রটা অঙ্কন করা হয়েছে তৃতীয় চতুর্ভাগে দেখবা তোমরা হ্যাঁ তৃতীয় চতুর্ভাগে তোমরা একটু শর্তটা ভালো করে পড়ো কারণ এখানে শর্তটা হচ্ছে মেইন তাহলে আমি দ্বিতীয় মেট্রমে যখন দেখো sin এর ভ্যালুটা পজিটিভ এবং থিটার মানটা 90 এর চেয়ে বড় 180 এর চেয়ে ছোট এটা পাইলাম আমি দুটো শর্তই ফুলফিল করছে সেকেন্ড কোয়াড্রেন্টে বা দ্বিতীয় চতুর্ভাগে তাহলে এখানে চিত্রটা অঙ্কন করে ফেলো ওকে এই চিত্রটা আমি অঙ্কন করে ফেললাম এই হলো আমার চিত্রটা এটা হচ্ছে আমার থিটা হ্যাঁ এই যে এটা হলো আমার থিটা তাহলে এখান থেকে দেখো sin থিটা দেওয়া আছে তাহলে আমি একটু দেখো কি লিখতে পারি ধরো এটা হলো ও এটা হলো m এটা হলো এটা p ওটা আমি দিতে পারো কোনো সমস্যা নাই এটা আমি দিলাম এটা p দিলাম তাহলে এখন তোমাদের কাছে আমার প্রশ্ন হলো এখানে কি দেওয়া আছে দেওয়া আছে sin থিটা সমান সমান 5/13 তাহলে sin থিটা সমান সমান কি এটা আমাকে বলো sin থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ নাকি লম্ব বাই অতিভুজ লম্ব বাই অতিভুজ তাহলে এটা হবে লম্ব বাই অতি এই হলো তোমার 5/13 আমি বসাই দিলাম আবার বলবো এখানে 5 এবং 13 কিভাবে বসাইলাম আমি জানি sin থিটা সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ তার মানে লম্বের মান 5 অতিভুজের মান হচ্ছে 13 তোমরা এখন বলো ভূমির মান হবে কত ভূমির মান কত হবে বলো তাহলে আমরা জানি কি লম্ব আর জানি অতিভুজ তাহলে পিথাগোরাস সূত্র দিয়ে বের করতে পারি অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার দ্যাট মিন্স এখানে আসবে 12 তোমরা একটু করে দেখো এখানে কত আসবে বলো তো 12 আসবে আচ্ছা এই নামগুলো আমাদের একটু ঝামেলা করতে আমি দিলাম না নাম ধরো আমার দরকারই নেই দেখো এই হয়ে গেছে একটা 5 একটা 13 একটা হচ্ছে 12 এবার আমরা একটু অঙ্ক করে ফেলবো লেফট হ্যান্ড সাইডে তুলে নিয়ে ফেলবো এল এইচ ইকুয়াল টু কি দেওয়া আছে বলো আমরা দেওয়া আছে তোমার tan থিটা তারপর হচ্ছে প্লাস এখানে আছে তোমার sec মাইনাস থিটা আর নিচে হলো কি বলো তো cot থিটা মাইনাস হলো cosec থিটা ওকে তাহলে তোমরা একটু লক্ষ্য করে দেখো tan থিটা tan সমান সমান কি লম্ব বাই ভূমি তাহলে লম্ব বাই ভূমি লেখো লম্ব বাই আচ্ছা আমি আরেকটা লাইন করে লিখতে হতো ভালো হতো এখানে লিখলাম tan থিটা প্লাস তোমাদের কাছে আমার এটা প্লাস হবে না আচ্ছা এখানে দেখি তো একটু দুই নম্বর মেটটা হ্যাঁ এখানে প্লাস দেওয়া আছে সরি ভাই এই যে এখানে না প্লাস দেওয়া আছে বইয়ের মধ্যে এখানে প্লাস দিয়ে দিব আচ্ছা তাহলে দেখো tan থিটা লিখলাম প্লাস দিলাম sec মাইনাস থিটা সমান সমান কি তাহলে sec মাইনাস থিটা সমান সমান হচ্ছে প্লাসের sec থিটা তোমাদেরকে আমি পড়াইছিলাম যে sec আর লগে cos এই দুটো ব্যতিক্রম তারপরে বলো এখানে কি হবে বলো তো এখানে হবে cot থিটা প্লাস হলো cosec মাইনাস থিটা আছে কি হ্যাঁ cosec মাইনাস থিটা আছে আমি এখানে একটু ভুল লিখছি দেখো এটা হলো cosec মাইনাস থিটা তাই তো বলি এরকম হবে তাহলে বলো cosec মাইনাস থিটা সমান সমান কি হবে আমাকে বলতে পারবা cosec মাইনাস থিটা সমান সমান হচ্ছে মাইনাসের cosec থিটা কারণ আমি জানি একমাত্র cos আর sec এর ক্ষেত্রে মাইনাসটা হজম করার ক্ষমতা রাখে আর সবগুলোর ক্ষেত্রে কি থাকবে বলো তো মাইনাসটা থাকবে তাহলে এখান থেকে বলতে পারি এটা হবে মাইনাসের cosec থিটা এই যে আমি একটু মানে সুন্দর করে লিখলাম আর কি হ্যাঁ পরের লাইনটা তোমরা একটু দেখো এই পরের লাইনটা দেখো tan থিটা সমান সমান কি আমাকে বলো লম্ব ভাই ভূমি তাহলে দেখো লম্ব আছে কত লম্ব আছে 5 ভূমি আছে 12 এখন কথা হচ্ছে এখানে যে তুমি একটা চিহ্ন দিবা এটা কি প্লাসের চিহ্ন হবে নাকি মাইনাসের চিহ্ন হবে এটা জানার বিষয় দেখো এই যে tan থিটা সমান সমান লেখো লম্ব ভাই ভূমি এখানে কি প্লাস দিবা নাকি মাইনাস দিবা দেখো তুমি আমাকে বলো তো দ্বিতীয় চতুর্ভাগে tan এর ভ্যালুটা কি আসবে পজিটিভ নাকি নেগেটিভ অবশ্যই নেগেটিভ তাহলে সামনে একটা কি চিহ্ন হবে বলো তো মাইনাস চিহ্ন তারপরে প্লাস চিহ্ন দিলাম এরপরে বলো sec থিটা আচ্ছা তোমরা আমাকে বলো sec থিটা সমান সমান কি আমরা জানি cos থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ তাহলে sec থিটা সমান সমান কি হবে তার উল্টাটা অতিভুজ বাই ভূমি তাই না তাহলে অতিভুজ কত আছে বলো তো অতিভুজ আছে 13 ভূমি আছে 12 এখন কথা হলো যে এটার সামনে চিহ্ন কি হবে পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে দেখো ভাইয়া sec থিটার মানটা দ্বিতীয় চতুর্ভাগে কি বলো তো নেগেটিভ তাহলে এটার সামনে একটা নেগেটিভ চিহ্ন হবে এই হলো আমার নেগেটিভ ওকে নেগেটিভ হয়ে গেল নিচের লাইনটা একটু দেখো cot থিটা সমান সমান কি তোমরা আমাকে বলো tan থিটা সমান সমান যদি লম্ব বাই ভূমি হয় cot হবে তার উল্টা তার মানে ভূমি বাই লম্ব তার মানে এখানে লিখতে পারি 12 বাই 5 লিখতে পারি দেখো এখন চিহ্ন কি হবে প্লাস নাকি মাইনাস তোমরাই বলো দ্বিতীয় চতুর্ভাগে cot এর মানটা কি পজিটিভ নাকি নেগেটিভ এই নেগেটিভ চিহ্ন দিলাম তারপরে দেখো মাইনাস চিহ্ন আছে এখানে cosec থিটা আমরা জানি sin থিটা সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ তাহলে cosec সমান সমান কি হবে অতিভুজ বাই লম্ব তার মানে এখানে হবে 13/5
এখন কথা হলো যে ভাইয়া এটা সামনে চিহ্ন কি প্লাসের হবে নাকি মাইনাসের হবে, তোমরা আমার তোমরাই বলো। দ্বিতীয় চতুর্ভাগে কুসাইকার মানটা কি পজিটিভ নাকি নেগেটিভ? অবশ্যই নেগেটিভ। তাহলে সামনে একটা কি চিহ্ন হবে বলো? মাইনাস চিহ্ন হবে, এই সেই মাইনাস চিহ্ন। জালেক্সি হুবহু আশা করি বুঝছো মাইনাস গুলা কেন আসছে, কারণ টেনের মান মাইনাস, তারপরে দেখো সেকের মান মাইনাস, তারপরে দেখো কোটের মান মাইনাস, তারপরে দেখো কুসাইকার মানও মাইনাস, এই জন্য সামনে মাইনাস গুলা চলে আসছে। আশা করি তোমরা বুঝছো। এটাকে ক্যালকুলেটার উঠাইলে অ্যানসারটা চলে আসবে 3/10, এটাই হলো RHS। এই তো সহজ একটা ম্যাথ ছিল, একটা ব্যাপারটা এরকম সিম্পল একটা ম্যাথ, আশা করি তোমরা বুঝছো। পরের ম্যাথ যাবো না, ঠিক করে দিই। এই দেখো কেউ কিন্তু কথা বলতেছে না, তাই না? যে এখানে কিন্তু আমি একটা ভুল করছি, ভুলটা কোথায় দেখো, এখানে আছে কট যা আছে সব ঠিক আছে, বাট এখানে দেখো কুসেক মাইনাসের সমান সমান মাইনাসের কুসেক থিটা, ফাইন হইছে। এরপরের লাইনটা দেখো, যখন তুমি মান বসাবা দ্বিতীয় চতুর্ভাগে, তুমি আমাকে বলো কুসেকের মান কি পজিটিভ নাকি নেগেটিভ? সাইন আর কুসেক পজিটিভ, তার মানে আমি এখানে মাইনাস চিহ্ন দিতে রেখে, ঠিক আছে? অবশ্যই না। তাহলে দেখো এটা সামনে কি চিহ্ন হবে বলো তো? প্লাস চিহ্ন হবে। এই আমি কিন্তু প্লাস বানিয়ে দিলাম, তোমাদের প্লাস না দিলেও হবে, সমস্যা নেই। আমি যেহেতু মাইনাস দিয়েছিলাম এই জন্য উপরে একটা টান মেরে দিলাম, প্লাস হয়ে গেল, তাই না? এখন তুমি এটা ক্যালকুলেটার উঠাও, দেখো 3/10 আসবে। আর নাহলে কিন্তু অন্যরকম কিছু চলে আসতো। ওকে, তাহলে কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে কুসেকের ভ্যালুটা সেকেন্ড কোয়ার্টারতে পজিটিভ কিন্তু, হ্যাঁ, সাইনের কুসেক পজিটিভ। ওকে, আমরা টাইপ 7 করছিলাম, এবার টাইপ 8 এর 1 নাম্বার ম্যাথটা দেখবো, 59 পেজের। খুবই ভালো একটা ম্যাথ, হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লেখা রাখছি। তাহলে এটা তোমার বিভিন্ন পরীক্ষার আর কি দেয় এই ম্যাথটা, ছোট কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এখানে দেখো কি বলছে, আর ইকুয়াল টু, সরি, আর ইকুয়াল টু না, এক্স ইকুয়াল টু আর সাইন থেটা প্লাস 45 এবং ওয়াই ইকুয়াল আর সাইন থেটা মাইনাস 45 হয়, তবে প্রমাণ করো যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইকুয়াল টু আর স্কোয়ার। তার মানে দেখো এক্স ছিল এখানে, ওয়াই ছিল, এক্স এর স্কোয়ার করা হয়েছে, ওয়াই এর স্কোয়ার করা হয়েছে, তারপরে কি আছে বলো তো? জাস্ট আর স্কোয়ার আছে। তার মানে দেখো সাইন থেটা প্লাস 45 সাইন থেটা মাইনাস 45 ওইগুলা কই গেল? তাহলে আমরা এইগুলা একটু দেখবো এই ম্যাটার মধ্যে যে ওইগুলা কোথায় গেল। শুরু করি, এটা একটা অনেক ভালো একটা ম্যাথ। তাহলে এখান থেকে দেখো কি লেখা আছে, গিভেন দিতে পারি, এক্স ইকুয়াল টু দেওয়া আছে আর সাইন থেটা প্লাস 45। ওকে, দেখো তো আমাদের এরকম দেওয়া আছে, আমাদের এক্স এর উপরে কি আছে একটু আমরা প্রমাণের মধ্যে একটু লক্ষ্য করে কাজগুলো আগায় যাবো আর কি। প্রমাণের মধ্যে কি আছে বলো তো? এক্স এর উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা এটাকে বর্গ করে ফেলি, একবারে বর্গ করলাম হবে তোমার, এক্স স্কোয়ার ইকুয়াল টু আর স্কোয়ার, তারপরে সাইন স্কোয়ার থেটা প্লাস 45। ওকে, এটা এইভাবে রেখে দেয় এক নম্বর সমীকরণ। এগেইন ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে আর সাইন থেটা মাইনাস 45, তাহলে এটাকে কি করবো বলো তো? আবার বড় করো, ওয়াই স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে আর স্কোয়ার সাইন থেটা মাইনাস হচ্ছে 45। ওকে, এটা দুই নম্বর সমীকরণ দিয়ে রেখে দিলাম। এখন তোমরা একটু বলো এক নাম্বার আর দুই নাম্বার কি করতে বলতেছে বলো তো? যোগ করতে বলতেছে, ওই দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার আছে, যোগ করতে বলতেছে। তাহলে আমি এক নম্বর, এক নং যোগ হচ্ছে দুই নং, এক নং আর দুই নং একটু যোগ করে দেবো, এক নং আর দুই নং একটু যোগ করে দাও তোমরা, তাহলে যেটা পাবা ওইটা হলো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইজ ইকুয়াল টু হচ্ছে, একটা দেখো এখানে কি পাবা, আর স্কোয়ার আছে এখানে, আর স্কোয়ার আছে, আমি একবারে কমন নিতে আর স্কোয়ার, আর স্কোয়ার কমন নিলে হবে সাইন স্কোয়ার থেটা প্লাস 45, তারপর হচ্ছে প্লাসের কত হবে বলো তো? সাইন স্কোয়ার থেটা মাইনাস 45, সাইন স্কোয়ার থেটা মাইনাস হচ্ছে 45। এবার তোমরা একটু লক্ষ্য করে দেখো তো, এখানে দেখো প্রমাণটার মধ্যে জাস্ট এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইকুয়াল টু আর স্কোয়ার আছে, তার মানে এই দুটা জিনিসে কি করতে হবে বলো তো? বেরিশ করে দিতে হবে। মানে এই দুটা জিনিস আমরা কিভাবে বেরিশ করতে পারি একটু দেখবো। এখানে তোমরা বলো তো, আমরা জানি সূত্র পরে আসছি সাইন স্কোয়ার থেটা প্লাস কস স্কোয়ার থেটা ইকুয়াল টু হচ্ছে 1, এরকম সূত্র পরে আসছি, কি পরে আসছি বলো তো? সাইন স্কোয়ার থেটা প্লাস কস স্কোয়ার থেটা ইকুয়াল টু 1 পরে আসছি। তাহলে দেখো এটাকে যদি এরকম একটা ফরম্যাট বানাইতে পারি সাইন স্কোয়ার থেটা কস স্কোয়ার থেটার মতো, তাহলে এখানে কাজটা শেষ হয়ে যাবে আমার। তাহলে এখন তুমি আমাকে বলো এটার পরের লাইনটা আমরা কিভাবে বানাইতে পারি, একটু লক্ষ্য করো। এখানে আচ্ছা সাইন স্কোয়ার আমি এটাকে কস স্কোয়ার বানানোর চেষ্টা করি, অথবা এটাকে কস স্কোয়ার বানানোর চেষ্টা করি। তাহলে তোমরা বলো এই প্রথমে যেটা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার, ওটাকে হুবহু ঠিক রাখলাম, এখানে আমি কি লিখতে পারি, আছে আমার আর স্কোয়ার, তারপর সেকেন্ড ব্র্যাকেট
সেকেন্ড প্যাকেটটা ভালো করে দেই ওকে এরকম সেকেন্ড প্যাকেট দিলাম তারপর দেখো কি আছে সাইন স্কয়ার আছে তাই না তাহলে এটাকে আমি এরকম লিখতে পারি দেখো তোমরা বুঝো কিনা সাইন স্কয়ার কত লিখতে পারি বলো তো থিটা প্লাস 45 আছে তাহলে আমি লিখতে পারি 90 মাইনাস থিটা এই দেখো এরকম লিখতে পারি কিনা বলো আমরা একটু দেখব ঠিক আছে কিনা আমাদের লেখাটা আসলে থিটা প্লাস 45 ডিগ্রি দেখো তো এখানে কত হয়ে গেছে মাইনাস থিটা হয়ে গেছে তার মানে এখানে কি চিহ্ন দিতে হবে বলো তো প্লাস চিহ্ন দিতে হবে এবার দেখো ঠিক আছে কিনা থিটা মানে থিটা এরপরে বলো 90 থেকে যদি 45 জায়গা তাহলে কত থাকে বলো তো প্লাস 45 থাকে তাহলে দেখো sin স্কয়ার থিটা প্লাস 45 এটাকে আমি ভাঙায়া 90 প্লাস থিটা মাইনাস 45 লিখতে পারি কিনা বলো অবশ্যই লেখা যায় আর কি আছে ওইদিকে আছে তোমার প্লাসের sin স্কয়ার থিটা মাইনাস 45 এখন বলতে পারো যে ভাই আপনি ফার্স্টটা মানে প্রথম যেটা দেওয়া আছে ফার্স্টেরটাকে কেন ভাঙালেন কেন দ্বিতীয়টাকে ভাঙালেন না কারণ এটাকে দেখো ভাঙায়া লেখা যায় কিভাবে তুমি আমাকে বলো তো থিটা মাইনাস 45 আছে তাই না তাহলে এখান থেকে আমি ইজিলি 90 লেখার পরে থিটা মাইনাস 45 বসাইতে পারি কারণ থিটা মাইনাস 45 বসাইলে দেখতেছি আগে যা ছিল থিটা প্লাস 45 ওটা ঠিক থাকে বাট সেকেন্ডার ক্ষেত্রে কিন্তু এত সহজে লেখা যায় না তুমি আমাকে বলো তো এটাকে যদি ভাঙায় লেখতাম কত হইতো বলো তো তোমরা আমাকে এরকম বলতে পারো যে ভাই আপনি লেখেন 90 তারপর লেখলেন প্লাস থিটা তারপরে মাইনাস 45 ডিগ্রি করেন তাহলে দেখো সেকেন্ডটা কিন্তু আসিল থিটা মাইনাস 45 বাট এরকম লাগলে কিন্তু কি চলে আসে বলো থিটা প্লাস 45 এই জন্য আমি প্রথমটাকে ভাঙাইছি ওকে পরের লাইনটা দেখো কি হয়ে গেছে তাহলে এখানে হচ্ছে এক্স স্কয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইজ ইকুয়াল টু আর স্কোয়ার ইন্টু এইবার বলো এটার সাথে মনে মনে একটা কি আছে বলো তো ওয়ান আছে কি আছে বলো ওয়ান আছে তাহলে আমি এখান থেকে লিখতে পারি যেহেতু আমার বেসি সংখ্যা তাহলে এখানে হবে কজ স্কোয়ার হয়ে যাবে দেখো এখন বলতে পারো যে ভাই মাইনাস অথবা প্লাস সামনে দিবেন না যেহেতু স্কোয়ার আছে আমার কোনো কি বলো তো চিন্তা কোনো কারণে নাই তাহলে আমি এখানে কি বলতে পারি যে কজ স্কোয়ার থিটা মাইনাস 45 যোগ হচ্ছে সাইন স্কোয়ার থিটা মাইনাস 45 এই তো হয়ে গেছে আমার তাহলে দেখো তো এখন মিলছে কিনা যে কজ স্কোয়ার থিটা প্লাস সাইন স্কোয়ার থিটা ইকুয়াল টু কত হবে বলো 1 হবে তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে আর স্কোয়ার এটা হচ্ছে আমার কি বলো ট্রুড অথবা প্রুফ দেখাই দেখাই তো বলছে না প্রমাণ করতে বলছে তাহলে এটাই প্রুফ ওকে আমি আবার একটু বলি এখানে বাংলার বিষয়টা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো এই লাইনটা দেখো এই লাইনটা এখানে আছে থিটা প্লাস 45 একে আমি ইজিলি দেখো 90 প্লাস থিটা মাইনাস 45 যদি বসাই তাহলেই কিন্তু থিটা প্লাস 45 ডিগ্রি চলে আসে বাট এটা এত সহজে আসে না এই জন্য আমি প্রথমটাকে ভাঙাইলাম দ্বিতীয়টাকে ঠিক রাখলাম পরের লাইন প্রমাণ চলে আসছে এই ছিল এই ব্যাপারটা তাহলে এটা অনেক সহজ ছিল আশা করি তোমরা বুঝছো পরের নাম দেখবো ওকে আমরা এই ম্যাটটা একটু দেখবো হ্যাঁ এটা যদিও ইম্পর্টেন্ট না তোমার বেশি তারপরে অনেক সময় এটা দিতে পারে আর কি হ্যাঁ বিভিন্ন কোচিং সেন্টারে তাহলে এটা হলো তোমার টাইপ নয়ের এক নাম্বার ম্যাটটা তোমরা এখান থেকে করবো দুটো ম্যাট জাস্ট এটা হলো টাইপ নয়ের এক নাম্বার করতে পারো আর নিজে করো এক নাম্বার এই দুটাই আর ম্যাথ না এই অধ্যায় থেকে টাইপ 10 এর কোনো ম্যাথ করা হবে না টাইপ মানে সংযুক্ত গুণের ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে টাইপ নয়ের এক নাম্বার ম্যাথটাই শেষ আর অল্প লাগবে না যেগুলো করে দিয়েছি হিউজ অঙ্ক করেছে ওকে তাহলে এখান থেকে তোমরা দেখো এটা কি বলছে এটা 59 পেজে আছে টাইপ 9 এর এক নাম্বার মে দেখো n এর মান যে কোনো অখণ্ড সংখ্যা হয় যদি দেখো যদি n এর মান যে কোনো অখণ্ড সংখ্যা হয় তবে দেখাও যে cos 2n পাই প্লাস অফ মাইনাস 5/4 এর মান সর্বদাই 1/√2 হবে n এর মান যদি সর্বদাই মানে n এর মান যদি যে কোনো অখণ্ড সংখ্যা হয় তবে তোমাকে দেখাইতে বলছে cos 2n পাই প্লাস অফ মাইনাস 5/4 এর মান সর্বদাই কত হবে বলো তো 1/√2 হবে আচ্ছা এখন কথা হলো যে ওই অখণ্ড সংখ্যাটা কি আমরা বুঝি নাই অখণ্ড সংখ্যা মানে যেটা খণ্ড নয় যেটা খণ্ড নয় ওটা অখণ্ড বলা হয় খণ্ড নয় মানে যেটা একটা ভগ্নাংশ নয় এরকম আর কি তাহলে আমরা বলতে পারি এটা হতে পারে 0 তারপরে হলো 1 তারপর হলো 2 তারপরে 3 তারপরে 4 তারপরে 5 তারপরে এরকম আনলিমিটেড পর্যন্ত চলতে পারে এগুলো আমি অখণ্ড সংখ্যা বলবো আচ্ছা এখন তোমরা আমাকে বলো অখণ্ড সংখ্যার মধ্যে কিন্তু জিরো আছে জোড়ের সংখ্যা আছে আর বিজোড় সংখ্যা আছে দেখো এই তিন এই তিন জাতীয় সংখ্যা হতে পারে একটা হলো জিরো জোড় সংখ্যা আর হচ্ছে বিজোড় সংখ্যা কারণ জোড় সংখ্যা বলতে তোমরা কত কত বুঝো দুই সাইড ছয় আট দশ বারো চোদ্দ ষোলো এরকম যেতে থাকবে আবার বিজোড় সংখ্যা মানে কত কত বুঝো ওয়ান তিন পাঁচ সাত নয় এরকম ভাবে চলতে থাকবে তার মানে
অখণ্ড সংখ্যা মানে আমি বোঝাবো এখানে একটা জিরো থাকবে প্লাস কিছু জোড় সংখ্যা কিছু বেজোড় সংখ্যা তাহলে এই সকল ক্ষেত্রেই কজের মানে কজ সামথিং এর ভ্যালুটা আসবে কত হবে তো 1/√2 আচ্ছা প্রমাণ করে দেই তাহলে তোমাদেরকে যখন n = 0 হ্যাঁ n = 0 তখন কি হবে বলো তো n = 0 হলে n = 0 হলে একটু বসো তোমরা cos 2n পাই প্লাস অথবা মাইনাস 5/4 এটা আমরা এখানে বসাবো তাহলে এটা হলো তোমার cos কত হবে বলো তো 0 হয়ে গেলে এটা কত হবে বলো 0 হয়ে গেলে কত হবে বলো 0 হয়ে গেলে 0 হবে ওকে তাহলে এটা 0 হয়ে গেলে 0 হলো প্লাস অফ মাইনাস 5/4 তাহলে আমি এটা মজা করে এরকম লিখলাম না এটা মজা করে এরকম লিখতে পারি যে প্লাস অফ মাইনাস কত 5/4 এবার কত হলো যে ভাইয়া কি দেওয়া আছে বলো তো cos কত প্লাস এর 5/4 আর কি দেওয়া আছে বলো তো মাইনাস এর 5/4 ওকে তাহলে দেখো এখানে কি আছে cos প্লাস অফ মাইনাস 5/4 তাহলে এটা আমি দুইবার লিখতে পারি একটু বাংলায় লিখি তোমাদের জন্য একবার লিখতে পারি যে cos একবার হবে 5/4 আরেকবার কি হতে পারে ভাই বলো তো আরেকবার হতে পারে cos মাইনাস এর 5/4 এবার তোমাদের কাছে আমার প্রশ্ন এটাকে কি যে প্লাস অফ মাইনাসটাকে আমি এরকম লিখলাম এটা কি ঠিক আছে নাকি ঠিক নাই অবশ্যই ঠিক আছে একবার প্লাস লিখতে একবার মাইনাস লিখতে তোমরা আমাকে বলো তো cos মাইনাস থিটা সমান সমান কি প্লাস এর cos থিটা নাকি মাইনাস এর cos থিটা প্লাস এর cos থিটা তাহলে আমি এখান থেকে লিখতে পারি প্লাস এর cos 5/4 এটার মান কত বলো তো 1/√2 আবার এখানে মান কত বলো তো 1/√2 তাহলে সকল ক্ষেত্রে আমি দেখলাম কি বলো তো যে cos এর ভ্যালুটা কত আসতেছে 1/√2 আসতেছে এটা দেখাইলাম তোমার বোঝার জন্য এগুলো আমি কিচ্ছু করব না বুঝছো এগুলো হুদাই এরপরে লাইনে এখানে লিখে দেব 1/√2 তাহলে একটা প্রমাণ হয়ে গেছে এরপরে দেখো আমি বলছিলাম যে জিরো হবে কিছু জোড় সংখ্যা হবে আর কিছু বেজোড় সংখ্যা হবে ওকে যদি n জোড় সংখ্যা হয় যদি আর একটা প্রমাণ দেখি আমরা যদি n জোড় সংখ্যা হয় জোড় সংখ্যা যদি n জোড় সংখ্যা এবং m যে কোনো একটা অখণ্ড সংখ্যা হয় m যে কোনো অখণ্ড সংখ্যা হয় অখণ্ড সংখ্যা হয় ওকে তাহলে আমি কি লিখতে যে n জোর এবং m যে কোনো একটা অখণ্ড সংখ্যা হয় তোমরা বলতে পারো যে ভাইয়া এখন আবার m নিয়ে আসলেন কোথা থেকে m মানে m নেই ধরছি আর কি তাহলে দেখো n মানে জোর জোর মানে আমি কি হবে বলো তো n টাকে যদি m এর ফরম্যাটে লিখি তাহলে কি লিখতে পারি বলো 2m লেখা যায় কিনা বলো n = 2m এবার n এর মান তোমার যা মন চাতা বসাও কোনো সমস্যা নাই এখানে যদি তুমি কত বসাও বলো তো 1 বসাও তাহলে n এর মানটা কত আসতেছে বলো 2 আসতেছে এখন বলতে পারো ভাই 0 বসাই 0 0 তাহলে 0 বসাও সমস্যা নাই 0 বসালে n এর মান কত আসতেছে বলো তো 0 আসতেছে আবার 5/2 আসবে সরি 5/2 না 1/√2 আসবে আচ্ছা এখানে বলো তো m এর মান যদি 1 বসাও তাহলে কত আসবে 2 আসবে যদি 2 বসাও তাহলে কত আসবে বলো তো 4 আসবে যদি 3 বসাও তাহলে কত আসবে বলো তো 6 আসবে তাহলে এখানে যে আমি বলছি n জোড় সংখ্যা তাহলে n = কি 2m লেখা যায় অবশ্যই লেখা যায় কারণ n এর মান তুমি যা কিছু বসাও না কেন n এর মানটা কি আসতেছে বলো জোড় আসতেছে তাহলে তখন দেখি মানটা কত আসে সুতরাং তখন আসবে cos 2n পাই ওকে 2n পাই তারপরে প্লাস অফ মাইনাস এখানে কত হবে বলো তো 5/4 আচ্ছা এখানে তো আমাদের মানে এর মানটা মানে 2m টা এটা দুই এর মান 1/2 হবে যদি এখানে কত হয় বলো তো 2 হয় তাহলে 4 হবে আচ্ছা একটা যে কোনো সংখ্যা আমরা ধরে নেই কত ধরে নেওয়া যায় বলো তো একটা যে কোনো সংখ্যা আমি 2 ই ধরে প্রমাণ করে দেই তাহলে এর মান যখন 1 তখন এর মান হলো 2 তাহলে তোমরা আমাকে বলো যদি 2 হয় তাহলে এখান থেকে আমি কি বানাতে পারি বলো তো 2 × 2 গুণন হচ্ছে পাই দেখো এর মান 2 বসালাম তারপর হচ্ছে প্লাস অফ মাইনাস 5/4 তোমরা অন্য কিছু দেওয়া প্রমাণ করতে পারো যে ভাই জোড় সংখ্যা তো 2 না আমরা 4 নিয়ে প্রমাণ করি বা 8 নিয়ে প্রমাণ করি বা 132 নিয়ে প্রমাণ করি ওটা করতে পারবো সমস্যা নাই তারপরে দেখো এখানে কি হয় দেখো তো এখানে হবে cos কত হলো এখানে বলো তো এই পাই মানে কত ডিগ্রি বলো তো 180 ডিগ্রি কিন্তু তাই না তাহলে এখানে কত হবে 4 × 180 ডিগ্রি আমি একটু বাংলায় লিখি 4 × 2 × 90 180 × 2 × 90 লেখা যায় না আর তো বাংলায় লিখি এখানে লিখবো 8 × 90 তোমাদের বোঝার জন্য প্লাস অফ মাইনাস 5/4 এবার তোমাদের কাছে আমার প্রশ্ন দেখি তো একটু কোয়ার চতুর ভাগের মধ্যে এটার মানটা 1/√2 আসে কিনা তাহলে তোমরা একটু দেখো 8 × 90 তার মানে এক পাক গুণলে হচ্ছে 4 বার এই হলো আমার 8 বার তারপরে কি আছে বলো তো প্লাস এর 45 আর হচ্ছে মাইনাস এর 45 তাহলে এখানে বলো প্লাস এর 45 দিলে এখানে কি চলে আসে বলো তো এখানে চলে আসে তাই না
প্লাসের প্রতিভাগ যখন চিন্তা করো ফাইভ বাই ফোর তখন কি প্রথম চতুর্ভাগে প্রথম চতুর্ভাগে কদের মান নাকি পজিটিভ নাকি নেগেটিভ অবশ্যই পজিটিভ ওকে যখন মাইনাসের প্রতিভাগ চিন্তা করো তখন এই চতুর্ভাগে নাম্য করবে এই চতুর্ভাগে কদের মান কি পজিটিভ নাকি নেগেটিভ অবশ্যই পজিটিভ কারণ আমি জানি এই চতুর্ভাগে কদের মান আর থেকের মান পজিটিভ তুমি যে যে সংখ্যা নিয়ে প্রমাণ করো না কেন দেখবা যে এখানে কদের ভ্যালুটা প্লাসের ওয়ান বাই রুট টু আসতেছে আমি আশা করি তোমরা এটা বুঝছো যে ইয়াম যখন জোড় সংখ্যা হবে তখন হলো এটা আবার ইয়াম যখন বেজোড় সংখ্যা হবে ইয়াম যখন বেজোড় সংখ্যা হবে এন এনটা দেখো এন যখন বেজোড় সংখ্যা তখন কি হবে বলতো এন বেজোড় দেখো এটা ঠিক আছে তো এন বেজোড় এবং এম যে কোনো অখণ্ড সংখ্যা তোমরা একটু লিখে নিও তখন এন ইকুয়ালটা আমি কি লিখতে পারি বলতো এখানে লিখছিলাম টু এম দেখো জোড়ের মাল লিখছিলাম টু এম তাহলে এখন বেজোড়ের সময় কি লিখতে পারি ভাই বলতো টু এম প্লাস হচ্ছে ওয়ান তোমার যত মন চায় তত তুমি বসাও এটার মানটা কি আসবে বলতো বলে বেজুরি আসবে আমি একটু তোমার প্রমাণ করে দিই দেখো ধরো এমের মান বসাইছো ওয়ান তাহলে কত আসবে বলতো তিন ধরো এটার মান বসাইছিল টু তাহলে কত আসবে বলতো ফাইভ তার মানে এখানে তুমি যাই বসাও না কেন বেজুরের ফরম্যাটটা কিন্তু টু ওয়াইস এম প্লাস ওয়ান এরকম একটা ফরম্যাট হবে ওকে তাহলে কত মান একটু বসাও এখানে হবে কস কত হবে বলতো টু এম পাই তারপরে প্লাস অফ মাইনাস ফাইভ বাই ফোর একটা যে কোনো সংখ্যা ধরে নাও তোমরা বেজুরের মধ্যে কী ধরতে পারো বলো তো আমি ধরে নিলাম ধরো সাত সাত ধরে নিলাম তাহলে এখানে হচ্ছে তোমার কস এন হলো টু ইন্টু সেভেন ইন্টু হলো পাই তারপর হচ্ছে প্লাস অফ মাইনাস ফাইভ বাই ফোর এবার চতুর্ভাগ হিসাব করো তোমরা হিসাব করে দেখো এটার মান কত আসবে বলো তো ওয়ান বাই রুট টু আসবে যদি না আসে তাহলে কী বুঝবো বলো তো ডালমে কুচ কালা হয়ে তাই না ওকে তাহলে এটা আমরা এরকম বুঝবো যদি না আসে তাহলে বুঝবো যে তোমার ভুল হয়েছে তাহলে এখান থেকে আমি বলবো যে এন যে কোনো অখণ্ড সংখ্যা হলে কী হবে বলতো যে কস টু ওয়াইস এন পাই প্লাস অফ মাইনাস ফাইভ বাই ফোরের মান অলওয়েজ ওয়ান বাই রুট টু আসবে একইভাবে তোমরা মানে নিচে করো এক নম্বর অঙ্কটা দেখো এক নিচে করো এক নম্বর কী বলছে বলছে যে এন এর মান শূন্য কিংবা যে কোনো অখণ্ড সংখ্যা হলে এত এর মান নির্ণয় করো অলওয়েজ দেখবো এদের মান কত আসতেছে ওয়ান আসতেছে আমি যেভাবে করছি ঠিক সেমভাবে একবার হচ্ছে জিরো একবার টু আইসাম একবার হচ্ছে টু আইসাম প্লাস ওয়ান করলেই হয়ে যাবে আশা করি তোমরা এটা বুঝছো আমরা নতুন চ্যাপ্টারে চলে যাবো হ্যাঁ পরবর্তী চ্যাপ্টার দেখো তাহলে এই ম্যাথটা আমরা মোটামুটি বুঝলাম আজকে এই চ্যাপ্টার থেকে আর কোনো ম্যাথ না আজকে এই পর্যন্ত থাকবে পরবর্তী ক্লাসে আমরা নতুন অধ্যায় শুরু করবো ওকে তাহলে ভালো থাকো সবাই